ভারত থেকে আসা ঢল ও টানা বৃষ্টিতে বন্যায় সীমাহীন দুর্ভোগে পড়েছেন সিলেট ও সুনামগঞ্জের লাখো মানুষ। ৫ দিন ধরে পানি বেড়ে সিলেটে সার্বিক পরিস্থিতির অবনতি হয়েছে। প্লাবিত হয়েছে নতুন এলাকা। পানিবন্দী অন্তত ১০ লাখ মানুষ। বাড়ছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। এখন পর্যন্ত ৫ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ পাঠদান। এদিকে প্লাবিত হয়েছে সুনামগঞ্জের ৫টি উপজেলা। বানের পানিতে ডুবে গেছে রাস্তাঘাট সহ বসতভিটা। বন্ধ করা হয়েছে ২১৬টি শিক্ষা প্রতিষ্ঠান। তবে জেলা প্রশাসন বলছে বন্যা কবলিতদের সরকারের পক্ষ থেকে সহায়তা দেওয়া হবে। নিরাপত্তার জন্য ২ উপজেলায় খোলা হয়েছে ১৩টি আশ্রয়ণ কেন্দ্র। বন্যার খবর জানাতে সুনামগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আর জুয়েল। হ্যাঁ তমাল, সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি যদি বলি আপনাকে, দুপুরের পর থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি হয়েছে। এখন পর্যন্ত বৃষ্টিপাত একটু কমে আসছে এবং যদিও সুনামগঞ্জ সুরমা নদীর পানি এখনো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, বিপদসীমার ২০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কিন্তু সুনামগঞ্জের যে ৫ উপজেলা ছাতক, বিশ্বম্বরপুর, দোয়ারাবাজার, তাহিরপুর সহ ৫ উপজেলায় কিন্তু অর্ধলক্ষাধিক মানুষ এখনো পানিবন্দী আছেন। এবং আমি যে জায়গাটিতে আপনি দেখানোর চেষ্টা করি, সুনামগঞ্জ একদম পৌর শহরের সাহেব বাড়িঘাট এলাকা। এই এলাকাটি প্রায় গত ৩ দিন ধরে মানুষ পানিবন্দী আছেন এবং গত ৩ দিন ধরে এই এলাকায় পানি প্রবেশ করায় তলিয়ে আছে রাস্তাঘাট সহ সবকিছু। এছাড়া কিন্তু সুনামগঞ্জের যে নিম্নাঞ্চলের কয়েক হাজার মানুষ কিন্তু এই তাহিরপুর, বিশ্বম্বরপুর সহ ৫টি উপজেলায় অর্ধলক্ষাধিক মানুষ পানিবন্দী আছেন এবং পানি প্লাবিত হওয়ায় ২১৬টি শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু পাঠদান বন্ধ রয়েছে। আজকেও জেলা প্রশাসনের সুনামগঞ্জের ছাতক এবং দোয়ারাবাজারে তারা বলছেন যে ত্রাণ বিতরণ করেছেন এবং পানিবন্দী মানুষদের মধ্যে শুকনো খাবার বিতরণ করেছেন। এখন পর্যন্ত কিন্তু আসলে যেহেতু সুনামগঞ্জের সীমান্তের মেঘালয়ের যে উজানের ডলে কিন্তু এই বৃষ্টিপাত এবং পাহাড়ি ডল বৃদ্ধি পাচ্ছে, এখন পর্যন্ত সেই পাহাড়ি ডল এখন অব্যাহত আছে এবং আবহাওয়া এবং পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা জানিয়েছেন যে আগামী ৪৮ ঘন্টা সুনামগঞ্জের যে সীমান্তবর্তী এলাকায় যে চেরাপুঞ্জিতে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু পানি আবারও বৃদ্ধি পেতে পারে। সবশেষ মিলিয়ে বলা যায়, যদি সুনামগঞ্জের আবহাওয়া উন্নতি না হয় এবং পাহাড়ি ডল না কমে, তাহলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হবে। এখন পর্যন্ত আসলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিতই আছে এবং হাওর অঞ্চলের যে প্রাকৃতিক দুর্যোগ সেটি কিন্তু এখন অব্যাহতই আছে। আজকেও দুপুরে বজ্রপাতে ৩ জনের প্রাণহানি ঘটেছে এবং লাখো মানুষ কিন্তু এই পানিবন্দী অবস্থায় ভোগান্তিতে আছেন। এছাড়া কিন্তু হাওরের কৃষকরা তারা গেল কিছুদিন আগে সেই ধান কেটে গড়ে তুলেছেন, কিন্তু সেই ধান বৃষ্টির জন্য শুকাতে পারছে না, যার কারণে সব মিলিয়ে একটা আসলে দুর্যোগে পিছুই ছাড়ছে না হাওরবাসীর। তমাল, জুয়েল, আপনাকে ধন্যবাদ। সুনামগঞ্জ থেকে আমরা চলে যেতে চাই সিলেটের বিয়ানীবাজারে। সেখানে আছেন আমাদের সহকর্মী মুরসালিন। তমাল, বিভিন্ন যে উপজেলার পরিস্থিতিগুলো সিলেটের, সেগুলো পর্যবেক্ষণ শেষে এই মুহূর্তে কানাইঘাট উপজেলায় আমরা প্রবেশ করতে পেরেছি। সেখানে এসে এখন পর্যন্ত যে বিষয়টি দেখা গিয়েছে যে বলা হচ্ছিল যে মেঘালয়ের দিকে প্রবল বৃষ্টিপাত এবং তার ফলে সৃষ্ট যে পাহাড়ি ঢল, তার কারণেই যে মূলত মে মাসের শেষ নাগাদ সিলেটের দিকে যে বন্যাটি হওয়ার কথা, সেটি এই মৌসুমে এসে আগাম বন্যায় পরিণত হয়েছে। এবং সেই পরিণত হওয়ার ফলে যে বিষয়টি এই কানাইঘাট উপজেলার এখানে এসে যেটি দেখা যাচ্ছে যে পাহাড় খুব নিকটবর্তী কিছুটা দূরত্বেই, অর্থাৎ দৃশ্যমান প্রতিবেশী রাষ্ট্র ভারতের পাহাড়ের অংশটি দেখা যাচ্ছে এবং এখান থেকে যে পাহাড়ি ঢলের যে প্রসঙ্গটি বলা হচ্ছে, সেই ঢলের প্রবলতা আসলে এতখানি যে এই কানাইঘাটের এই অংশে এসে কিন্তু পানির যে স্রোত এবং যে ঘূর্ণিপাক যেটি বলা হয়, সেটি কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে। পাশাপাশি যে প্লাবিত যে বিভিন্ন ধরনের শুধুমাত্র জনবসতিগুলোই নয়, বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এবং অন্যান্য ছোট ছোট যে ভারী শিল্পগুলো রয়েছে, সেগুলোও কিন্তু প্লাবিত হয়ে বলা চলে যে সেগুলোর কার্যক্রম এক ধরনের বন্ধ অবস্থায় রয়েছে। পাশাপাশি আরেকটি বিষয় যেটি এখানকার স্থানীয় জনগণ যেটি জানিয়েছেন, যে গেল মঙ্গলবার থেকে যে এক নাগারে যে বৃষ্টির পরিস্থিতি, সেটি আজ মোটামুটি দুপুর পর্যন্ত চলমান ছিল। তারপরে আজকেই অষ্টম দিনে এসে বেশ দীর্ঘ সময়ের জন্য কিন্তু রোদের দেখা পাওয়া গেছে। তমাল, সবকিছু মিলে এখন পর্যন্ত বৃষ্টির যে পূর্বাভাস রয়েছে, সেটি কিন্তু বলছে যে বিকেল বা সন্ধ্যা নাগাদ আরো ভারী বর্ষণের একটি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যে পানি কমার যে কোনো ধরনের ইতিবাচক কোনো সংবাদ এখন পর্যন্ত কিন্তু নেই, কেননা সেই মেঘালয়ের অংশে কিন্তু এখনো
ভারী বৃষ্টিপাত বহমান রয়েছে। তমাল। মুরসালিন, আপনাকে ধন্যবাদ। দর্শক, সিলেটের বিয়ানীবাজার থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন মুরসালিন জুনায়েদ এবং এআর জুয়েল যুক্ত হয়েছিলেন সুনামগঞ্জ থেকে।